আপনার যে আওয়াজটি শুনছেন এটি হলো সরাসরি মোবাইলের ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে। এবারে আপনারা যে আওয়াজটি শুনতে পাচ্ছেন এটি হলো সরাসরি K9 মাইক্রোফোনের। চলুন দেখি এটি আনবক্স করি। এটি আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। চলুন দেখে নিই এর ভেতরে কি আছে। এটি একটি K9 ওয়্যারলেস মাইক্রোফোন। দুটো মাইক্রোফোন আছে এবং এর ভেতরে একটি রিসিভার আছে। চলুন তাহলে খুলে দেখি। প্যাকেটটি বেশ সুন্দর করে করা হয়েছে। এর উপরে পুরোপুরি চায়নাতে লেখা আছে, চাইনিজ কোম্পানির এই মালটি। এর সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। এই অ্যাডাপ্টারটি আইফোনের ভেতরে এই সকেটটি লাগে। এর সাথে এই কালো প্যাকেটটি যে আছে, কালো প্যাকেটের ভেতরে একটি ছোট্ট ইউএসবি কেবলও আছে। এটি সি টাইপ রিসিভার, যে কোনো ফোনে লেগে যায়, কিন্তু আইফোনে লাগানোর জন্য একটি অ্যাডাপ্টার দেওয়া রয়েছে। এটি হলো মাইক এবং এটি হলো দ্বিতীয় মাইক। তবে এই দামের ভেতরে যা দিয়েছে বেশ সুন্দর দিয়েছে। হাই বন্ধুরা, আপনারা যে আওয়াজটি শুনছেন এটি হলো সরাসরি মোবাইলের ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে। এবার আপনাদের আমি শোনাবো K9 মাইক্রোফোন দিয়ে আওয়াজটি কেমন হয়। তাহলে চলুন। এবারে আপনারা যে আওয়াজটি শুনতে পাচ্ছেন এটি হলো সরাসরি K9 মাইক্রোফোনের। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আমার চ্যানেলটি নতুন, আপনারা সাপোর্ট করলেই আমার চ্যানেলটি আগে এগোবে।